বক আমাদের অতি পরিচিত পাখিগুলোর মধ্যে অন্যতম। আমাদের সাহিত্যে, গল্পে, কবিতায়, ছড়ায় বককে নানাভাবে উপস্থাপন করা হয়েছে। বককে অনেকে শুভ্রতার প্রতীক বলে মনে করেন। তাদের শারীরিক গঠনের ভিন্নতার পাশাপাশি তাদের গায়ের রং ও আচরণগত ভিন্নতাও চোখে পড়ার মতো। এই কলোনিতে বগেরা মূলত মে মাসের 15 তারিখ থেকে 30 তারিখের মধ্যে দেশের নানা প্রান্ত থেকে উড়ে এসে অবস্থান নেয়। নিজেদের মধ্যে জুটি তৈরির পর গাছে স্থান নির্বাচন করে বাসা তৈরির প্রস্তুতি নেয়। বাসার স্থান নির্বাচন করা হলে গাছের শুকনো ডাল দিয়ে বাসা তৈরির কাজ শুরু করে। পুরুষ ও মেয়ে বক মিলিতভাবে বাসা তৈরিতে অংশ নেয় এবং একে অপরকে সহায়তা করে। প্রজননকালীন সময় অনেক বগের দেহে বাড়তি পালক গজায়, আবার অনেক বগের দেহে বিশেষ অঙ্গের রঙের পরিবর্তন হয়। অনেকের আবার পালকের রঙে তারতম্য আসে, যেটা চোখে পড়ার মতো। এ সময় পুরুষ ও স্ত্রী বক অত্যন্ত নিবিড় ও আন্তরিকভাবে পরস্পরের কাছাকাছি থেকে একজন অপরজনের উপরে উঠে একাধিকবার প্রজননকালীন মিলনে রত হয়। বাসা তৈরির 1 থেকে 1.5 সপ্তাহের মাথায় বগেরা বাসায় ডিম পাড়ে। সাধারণত মেয়ে বক ডিমে তা দিয়ে বাচ্চা ফুটায়। ডিম থেকে বাচ্চা ফুটতে 15 থেকে 20 দিনের সময় প্রয়োজন হয়। বগের অনেক বাসায় 2 থেকে 4টি বাচ্চা দেখা যায়। বাচ্চা ফুটানোর পর বাচ্চাকে বড় করে তোলার জন্য বিশেষ সতর্ক নিবিড় পরিচর্যা বগেরা গ্রহণ করে থাকে। এই সময় বগেরা দূর থেকে উড়ে এসে বাসায় বসার সময় কাঁধ ও ডানা ডাকনির বাড়তি পালক ফুলিয়ে পরস্পরের মধ্যে বাপ আদান প্রদান করে। বগেরা নিজেদের ডানা খুলে বিশেষ পদ্ধতিতে তপ্ত সূর্যকিরণ থেকে ছোট বাচ্চাদের রক্ষা করে থাকে। সদ্য ফোটা বাচ্চাকে সাধারণত বগেরা শক্ত খাবার না দিয়ে নরম ও তরল জাতীয় খাবার দিয়ে থাকে। ডিম ফুটার পর বাচ্চাগুলো পর্যায়ক্রমে বড় হয়ে আকাশে উঠতে প্রায় 3 থেকে 4 সপ্তাহের সময় প্রয়োজন হয়। বগেরা সার্বক্ষণিক বাচ্চাদের খাবারের সন্ধানে ব্যস্ত থাকে। সুবিধাজনক স্থান থেকে খাবার সংগ্রহ করে পর্যায়ক্রমে বাচ্চাদের খাবার খাওয়ায়।
15 থেকে 20 দিন বয়সী বাচ্চাগুলো বাসায় দাঁড়িয়ে ডানা ঝাপটিয়ে উড়তে শেখার চেষ্টা করে। সাধারণত 3 সপ্তাহ পর বাচ্চাগুলো বাসা ছেড়ে চলে যায়।